এক গ্রামে বাস করত আশিক নামে এক দরিদ্র কৃষক। তার সঙ্গে ছিল তার প্রাণের মানুষ, তার স্ত্রী। ছোট্ট একটি কুঁড়েঘর, সামান্য জমি আর অফুরন্ত স্বপ্ন নিয়ে তারা গড়ে তুলেছিল তাদের ছোট্ট জগৎ। দরিদ্র কৃষক আশিক তার ক্ষেতের কাজ শেষে দুপুর বেলা বাড়ির দিকে রওনা হয়। ক্লান্ত শরীর নিয়ে আশিক ভাবে তার পরিশ্রম একদিন হয়তো সফল হবে। ভাবতে ভাবতে সে তার বাড়িতে চলে আসে এবং আশিক তার বউকে ডাক দেয়। বউ, কোথায় তুমি? তাড়াতাড়ি বাইরে এসো। আসছি আসছি। হ্যাঁ গো, আজ এত সকাল সকাল বাড়ি চলে আসলে যে? এই ভর দুপুরে মাঠ থেকে এসেছো, চলো ঘরে গিয়ে বিশ্রাম নেবে। খেয়ে দিয়ে বিশ্রাম করে আবার কাল মাঠে যাবে ক্ষণ। হ্যাঁ, তাই চলো। ওগো, শুনছো? কোথায় তুমি? ভোর হয়েছে যে, আমি যে কাজে বেরোবো, সেদিকে খেয়াল আছে? ভুলে গিয়েছিলাম। সাবধানে যেও, আর কাজ থেকে সাবধানে বাড়িতে ফিরো। সাবধানে কাজ করো, কোনো বিপদ হলে তৎক্ষণাৎ বাড়িতে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসো। আমি ঘর চললাম। আশিক প্রতিদিন ভোরের কুয়াশায় হারিয়ে যায়। আলতো ঘুমে সে দরজা খুলে ঠান্ডা বাতাসে হাত ঘষতে ঘষতে সে পায়ে হেঁটে মাঠের দিকে এগোয়। ক্ষেতের মাটিতে শিশির জমে আছে। কাস্তে হাতে নিয়ে আশিক ফসলের ডগা ছুঁড়ে দেয়। নতুন সূর্যের আলোয় তার চোখে ভরে আজ আশিকের কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে যায়। তাই সে দ্রুত বাড়ি ফেরার উদ্দেশ্যে হাঁটা লাগায়। চাষির বউ বসে বসে চাষির কথা ভাবছিল। আজ এত রাত হয়ে গেল, এখনো মানুষটা বাড়িতে ফিরল না। এই কথা ভাবতে ভাবতে চাষি বাড়ি ফিরে আসে। হ্যাঁ গা, আজ বাড়িতে ফিরতে এত দেরি হলো কেন? কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে খেয়ালই করিনি। জানো তো, শরীরের উপর আজকে অনেক ধকল গেছে। কালকে আবার তোমায় নিয়ে বাজার যেতে হবে। কি গো, অনেক বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠবে না? বাজার যাবে না? হ্যাঁ গো, চলো চলো, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। বাজার যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে পড়ে। ভাই, আমাদের একটা ব্যাগ আর একটা লণ্ঠন দেন। গো, আর কিছু লাগবে না। তারা বাজারে গিয়ে কেনাকাটা শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এবং গল্প করতে করতে 10 মিনিটের মধ্যে তারা বাড়ি চলে আসে। এভাবেই সুন্দরভাবে চলছিল চাষি এবং তার বউয়ের জীবন। প্রতিদিন ভোরে উঠে মাঠে যেতেন, সূর্যের আলোয় ফসলের হাসি ফুটত। পরিবার ছিল সুখে শান্তিতে। প্রকৃতির সঙ্গে মিশে জীবন কেটেছিল নির্ভেজাল। মাটির গন্ধ, বাতাসের ধারা আর পাখির ডাকে ছিল জীবনের সুর। আর এভাবেই কাটছিল চাষি আর তার বউয়ের জীবন।